আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খামারি ভাই বন্ধুগণ কেমন আছেন? আশা করি ভালো আছেন। সায়েস শেষ নামের একজন ভাইয়া কমেন্ট করেছেন যে ভাইয়া, ব্রয়লার মুরগির খামার আমি রোদে করতে পারবো কিনা, বা এটা নিয়ে কিছু একটা। তো আমি ওনার এই প্রশ্নটা আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন যে উনি কমেন্ট করেছেন যে। তা আসলে বিষয়টা হচ্ছে যে ভাই, মুরগির খামার এমন জায়গায় আপনাকে করতে হবে যেখানে অতিরিক্ত রোদও লাগা যাবে না, অতিরিক্ত শীতও লাগা যাবে না। যদি অতিরিক্ত রোদ লাগে, মুরগির গরমকালে আপনার অবস্থা খুব করুণ হয়ে যাবে, মুরগির হিট স্ট্রোকটা বাড়বে। সাধারণত আমরা গাছের নিচে খামার করার পরও, এভাবে বনের মানে বাড়ির পিছনে গাছগাছালির ছায়ার নিচে যে খামার করার পরও গরমে মুরগি প্রচুর পরিমাণে স্ট্রোক করে। সে জায়গায় আপনি যদি রোদের মধ্যে খামার করেন তাহলে স্ট্রোকের হারটা আরও 3 গুণ বেড়ে যাবে, এটা মাস্ট। শীতকালে একটু প্লাস পয়েন্ট হতে পারে, তাও 30 থেকে 40%, এর চেয়ে বেশি হবে না। যদি অতিরিক্ত রোদ পড়ে তখন শীতকালেও মুরগি স্ট্রোক করে মারা যাবে। তো কারণ মুরগি হিট স্ট্রোকটা একটু বেশি করে। এখন আপনি যদি বলেন যে আমি তো আপনাকে বলেই দিয়েছি, যদি আপনি হিট স্ট্রোকটা কমাতে পারেন বা এটা রিকভারি করার কোনো ওয়ে থাকে আপনার কাছে অল্টারনেটিভ, তাহলে আপনি রোদে খামার করতে পারেন। আদারওয়াইজ খামার করার কোনো প্রয়োজন নেই। রোদের মধ্যে খামার করলে এটা আপনার প্রফিটের চাইতে আপনার লসের হারটাই সবচেয়ে বেশি থাকবে। ঠিক আছে? তো খামার করার উপযুক্ত কিছু নিয়ম আছে, কিছু পদ্ধতি আছে যেগুলোকে আপনাকে ফলো করে খামার করা দরকার। একদমই যে স্যাঁতস্যাঁতে জায়গায় খামার করবেন এটাও ঠিক না, আবার একদমই যে রোদের মধ্যে খামার করবেন এটাও ঠিক না। সব কিছুর একটা ব্যালেন্স আছে, সেই ব্যালেন্স অনুযায়ী আপনি কাজ করবেন। আর যেহেতু খামার করতে চাচ্ছেন, তাহলে কোন জায়গায় কিভাবে আপনি যদি খামার করতে চান, কোন জায়গায় কিভাবে উপযুক্ত জায়গাটা কেমন খামার করার জন্য, এই বিষয়টা যদি জানতে চান, ইউটিউবে অনেক ভিডিও আছে, বা আপনি প্রাণী সম্পদ অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। অথবা যদি আপনি জানতে চান যে মানে উপযুক্ত খামার করার উপযুক্ত জায়গাটা কোনটা, ইনি আমাকে একটা ভিডিও করার জন্য, এটা যদি এই ভিডিওটা দেখেন, এটার নিচে যদি আপনি কমেন্ট করেন, তাহলে আমি আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। আশা করি যে উপযুক্ত জায়গায় আপনি উপযুক্ত জায়গায় খামার করার জন্য উপযুক্ত জায়গা কোনটা এবং কীভাবে আপনি খামার করবেন, তাহলে সেখানে আমি আপনাকে জানিয়ে দিতে পারবো। তো আশা করছি এই ভাইয়ের প্রশ্নের উত্তর দিতে পেরেছি। এছাড়া অন্যান্য বিষয় নিয়ে আপনারা যে বিষয়গুলো জানতে চান কমেন্ট করে জানাবেন। আশা করছি সেই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।